নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল টেকনিক্যাল তন্ময়। বন্ধুরা, আজকে আমার কাছে একটা অডিও স্পিকার এসছে। এই স্পিকারটির যে চার্জার পিনটি সেটি নষ্ট হয়ে গেছে, সেটি পুরোই ছেড়ে গেছে। এই চার্জারের টাইপ সি চার্জারটি এই চার্জারটির বদলে আমি একটি টাইপ সি আলাদা পোর্ট লাগাবো এখানে। দেখুন কীভাবে ইনস্টল করব আমি। এই পোর্টটি আমি বাজার থেকে নিয়ে এসেছি। এটা আমাদের এখানে 10 টাকা প্রাইস। দেখুন আমরা কিভাবে পাল্টাচ্ছি। এটা প্রথমে ঘষে নিতে হবে। ঘষে নিয়ে এই যে প্লাস, এটা প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্টটা ঘষে নিয়ে রাং ঝাল দিয়ে ওখানটায় রাং দিতে হবে। তার আগে এই তারগুলো একটু রাং ঝালটা চিটিয়ে নিতে হবে তারগুলোতে, যাতে ভালোভাবে সোল্ডারিং হয়। এটা ইনপুট করার পর আমি টাইপ সি চার্জার নিয়ে দেখব যে চার্জ হচ্ছে কিনা। বন্ধুরা, আমি এটা ঝাল দিয়ে নিয়েছি। এটার লালটা হচ্ছে মাইনাস, কালোটা হচ্ছে প্লাস। এটার আউটপুটটা একটু ভুল ছিল, তারগুলো লাল আর কালো তারটার একটু ভুল ছিল, তাই আমি আবার দেখে এটা আবার ঝাল দিলাম। এই দিকটা হচ্ছে মাইনাস আর এই দিকটা হচ্ছে প্লাস, কালোটা হচ্ছে প্লাস। তাই আমি ঝাল দিয়ে নিয়েছি ঠিক জায়গায়। দেখলেন একবার আপনারা, লাল লাইটটি জ্বলছে, চার্জার লাইটটি। এবারে আমি ফিটিং করে আপনাদের চালু করে দেখাচ্ছি, আর ব্যাটারিটি চার্জ হচ্ছে কিনা তাও একবার দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে চেক করে নিজেরাই আপনারা রিপেয়ার করতে পারবেন 10 টাকার একটা পোর্ট কিনে এনে। মাল্টিমিটারের দিকে নজর রাখবেন আপনারা। দেখুন ভোল্টেজ আপ ডাউন করছে। 3.72, 3.72, 3.73, তার মানে আমাদের এটি চার্জ হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। আবার নতুন নতুন ভিডিও আমি আপলোড করব। থ্যাংক ইউ।